শিয়াল ঝড় বৃষ্টি মাথায় করে নিয়ে চলল মাছ ধরতে। বউয়ের কথা তো শুনতেই হবে। এদিকে শিয়ালিনী চিন্তায় ঘর বাড়ি মাথায় করে তুলছে। না না না, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। এই ঝড় বৃষ্টির দিনে লোকটাকে পাঠিয়ে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। কেন যে পাঠাতে গেলাম? শিয়ালিনী শিয়ালকে মাছ ধরতে পাঠিয়ে ভুল কাজ করেছে, তাই একা একা বিড়বিড় করছে আর চারি ঘর পাক দিচ্ছে। না, বৃষ্টিটাও কমছে না। বৃষ্টিটা কমলে যে একটু বেরোবো। এই যে বৃষ্টিটা একটু মনে কমেছে, দেখি একটু বেরিয়ে ঘুরে আসি। কি মাছ ধরলো দেখে আসি একটু। শিয়ালিনী বৃষ্টি কমতে বাড়ি থেকে বেরিয়ে চলল। আহা, কি সুন্দর লাগছে। বৃষ্টির পরে এত সুন্দর লাগে, আগে তো জানতাম না। আমার তো নাচতে আর গান গাইতে ইচ্ছে করছে। না রে না, আমি আজ মাছের চারা খাবো না। মাছের কি মজা তুমি বুঝবে না। এদিকে শিয়াল কিন্তু অনেক কষ্ট করছে মাছ ধরার জন্য, কিন্তু মাছ একটাও ধরতে পারলো না। শিয়ালিনী এসে মাত্র বসে জিজ্ঞাসা করলো, কি গো, কটা মাছ ধরলে? আরে গিন্নি, তুমি কখন এলে? এসে মাত্র বসে পড়েছো? আর বলো না, তোমার মাছের লোভে একটু নিচে আর গিয়ে এসেছিল, তাই পা ব্যথা হয়ে গেছে, একটু বসে পড়েছি। হাসালে গিন্নি, মাছ ধরা হলো না, তুমি চলে এসছো মাছ আনতে। আচ্ছা ঠিক আছে, তুমি বাড়ি যাও, আমি মাছ নিয়ে বাড়ি ফিরছি, ঠিক আছে? টের করতে চাই তুমি কখন মাছ নিয়ে যাবে আর রান্না হবে। আজকে রান্না খাওয়া বন্ধ করে দেবো বলে দিচ্ছি। তাড়াতাড়ি মাছ নিয়ে যাবে বলে দিচ্ছি, না রান্নাই করবো না। আচ্ছা আমি আসি তাহলে, তাড়াতাড়ি আসবে কিন্তু বলে দিয়ে যাচ্ছি। গিন্নি, তুমি সাবধানে যাও, আমি তাড়াতাড়ি আসবো মাছ নিয়ে। আর সাবধানে যাবে, এই জঙ্গলে বাঘ আছে, সাবধানে যাবে বলে দিচ্ছি। না রে না, বাঘ আমার কিছু করতে পারবে না। আমি তো একাই গান গিয়ে গিয়ে যাই। শিয়ালিনী গান গেয়ে আনন্দে বেশ বাড়ি যেতে থাকলো। এদিকে এক বাঘ বাড়ি থেকে বেরিয়ে ক্ষুধার্ত অবস্থায় চারিদিকে চকবক করতে থাকলো। কে আসছে কিনা, কেউ এলে ঝাপা মেরে খাওয়া আরম্ভ করে দেবে। আমি অনেকদিন ক্ষুধার্ত আছি, আমার কাছে কেউ তো আয়, আমার ক্ষুধার্তটা মেটা, আমার খুব খিদে লেগেছে। কেউ তো আসছে মনে হচ্ছে, আয় আয় এদিকে আয়, কে আসছে দেখি তো একবার। আচ্ছা, ও শিয়ালিনীকে ধরতেই হবে। টাটা শিয়ালিনী, ধরবো তোকে। আয় বাঘের বাচ্চা, তোকে আজকের মজা দেখাবো। তোকে আজকের এমন মজা দেখাবো, জীবনে কোনোদিন বলতে পারবে না। বাঘ আয় চল। বাঘ ও শিয়ালিনী পিছন পিছন আসতে থাকে খাবার লোভে। এদিকে শিয়ালিনী বাঘকে এমন জাদুর খেলা দেখিয়ে গাছের উপর উঠে পড়লো। বাঘ খুঁজতে থাকলো, খুঁজে পেল না। এই বাঘের বাচ্চা, এই তো মাথার উপর গাছের উপর উঠে আছে, তুই কি করবি আমার? কই রে শিয়ালিনী, তুই কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না, আমাকে একটু দেখাতে। আরে তোকে তো খাবো না, আমি তোর সাথে বন্ধুত্ব করবো এসেছি রে শিয়ালিনী, আমাকে বিশ্বাস করতে হই। আমাকে খাবি না তো বাঘ ভাই বল? তুই তো বাঘ, বাঘ মানে তো শত্রু। শিয়ালকে তো খেয়ে নিবি না? তুই আমার পথ ছেড়ে দে, আমি বাড়ি যাই, বাড়ি গেলে রান্না করতে হবে। আরে শিয়ালিনী, তুমি অযথা ভয় পাচ্ছ আর চিন্তা করছো। বাঘ শিয়ালে বন্ধুত্ব হয় না, কে বলেছে? চলো তোমাকে বাড়ি যেতে যেতে কথা বলি আর ছেড়ে দিয়ে আসি। চলো শিয়ালিনী, তোমার আমার বন্ধুত্ব থাকবে তাহলে।